সবাইকে আজকে আমি একটা কথা বলি। এই যে এই মেয়েটাকে দেখছো, এই যে সুন্দর একটা ছোট্ট একটা বেবিকে দেখছো, এই বেবিটা আমার খুব কথা শোনে। এতক্ষণ কিন্তু বাইরে ছিল, ও খেলছিল। আমি ওকে ঘরে ঢুকিয়ে দিয়েছি। আমি বলেছি মাম্মাম এবার তুমি ঘুমিয়ে পড়ো। আমার মাম্মাম পজিশনে চলে এসছে ঘুমানোর। মাম্মাম এখন ঘুমিয়ে পড়বে, তাই তো মাম্মাম? হ্যাঁ, মাম্মাম তো মাম্মামের কথা শোনে না। মাম্মা চোখ বন্ধ করে ফেলো। হ্যাঁ, চোখ বন্ধ করো মামা, চোখ বন্ধ করো। আমার মাম্মা মামাকে খুব ভালোবাসে আর খুব কথা শোনে। তোমরাও মাম্মামের কথা শুনবে। হ্যাঁ, ঠিক আছে, ও ঘুমাক, তোমরাও সবাই ঘুমাও। আমার মাম্মামের ঘুম পেয়ে গেছে। মাম্মামকে বেডরুমে নিয়ে আসলে মাম্মার ঘুম পেয়ে যায়। এতক্ষণ মাম্মা বাইরে ছিল, খেলছিল। মাম্মাকে যে খাটে নিয়ে এসছি, দিনের বেলা তো ফ্যান চলছে, ওই জন্য ওকে ছাড়িনি।